বিড়াল কেন অন্ধকারে ভালো দেখে? ধরুন অন্ধকার ঘর, ক্যামেরা ধীরে ধীরে এগোচ্ছে। ভয় পাবেন না, বিড়ালের চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে। জানেন কেন? মানুষের চোখে যেখানে 6 মিলিয়ন কোষ, বিড়ালের চোখে থাকে অনেক বেশি রড সেল, যেগুলো ক্ষীণ আলো ধরে ফেলে। আর তাদের চোখের পিছনে আছে এক বিশেষ স্তর, নাম টেপটাম লুসিডাম, যেটা আলো প্রতিফলিত করে আবার রেটিনায় পাঠায়। সেই জন্য বিড়াল অন্ধকারে মানুষের চেয়ে 6 গুণ ভালো দেখতে পারে। তাই রাত হলেই তারা হয়ে ওঠে নিখুঁত শিকারী।